ভিউয়ার্স, এটা আমার পরীক্ষামূলক ফার্মি মুরগির শেড। এখানে 150টির মতো ফার্মি মুরগি আছে। এই ফার্মি মুরগিগুলোর বয়স 3 মাস। আমি 150টি ফার্মি মুরগির জন্য 4টি খাদ্যের পাত্র দিয়েছি। আর পানির ব্যবস্থার জন্য নিপল ডিঙ্কার ব্যবহার করেছি। এটার খরচ পড়েছে 3000 টাকা। নিপল ডিঙ্কারের সুবিধা হলো ফ্লোর বা লিটার কখনো স্যাঁতসেঁতে হবে না। আমার এই ফার্মের লিটারটা খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক শুষ্ক। আমার এই ঘরের দৈর্ঘ্য 12 ফুট, প্রস্থ 8 ফুট। 12 ফিট বাই 8 ফিট ঘরে সহজেই 150টি মুরগি লালন পালন করা যায়। এই মুরগিগুলো মাটি থেকে উপরে থাকতে পছন্দ করে, তাই আমরা চারিদিক দিয়ে 2 ফুট উঁচুতে বাঁশ বেঁধে দিয়েছি। এতে মুরগিগুলো লিটার থেকে দূরে থাকে এবং রোগ জীবাণু সংক্রমণও কম হয়। সাধারণত মুরগি সবচেয়ে বেশি অসুস্থ হয় স্বচ্ছতা ভেজা লিটার আর অপরিচ্ছন্ন পানি পান করার কারণে। অনেক মুরগির ঠান্ডায় থেকে চোখ ফুলে যায় এবং কি বন্ধ হয়ে মারা যায়। তো তার জন্য আপনারা স্ক্রিনে দেখানো ড্রপটি মুরগির চোখে 1 ফোঁটা করে 3 ঘন্টা পর পর দিলে সুস্থ হয়ে যায়।
এখন দুপুরবেলা। প্রতিদিনই আমি কোনো না কোনো শাকসবজি খাওয়াই। তো আজকের শিডিউলে আমি মুরগিকে খাওয়াইতেছি আমড়ার পাতা। তো এতে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে। তো আগামীকাল ইনশাল্লাহ নিম পাতা খাওয়াবো। আমার দেড়শ ফাউমি প্যারেন্টসে 3 মাস বয়স পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আগামী ভিডিওতে সেই খরচের হিসাবটা দেখাবো। মুরগিকে মাঝে মধ্যে শাকসবজি খাওয়ালে ঠুকরা ঠুকরি অনেক কম করে এবং সুস্থ থাকে। আমার এই চ্যানেলে ফার্মি মুরগির ধারাবাহিক আয় ব্যয়ের হিসাব দেখানো হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফার্মি মুরগি বিষয়ক কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন।